অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা কালচারাল অফিসার, বাগেরহাট। শুভেচ্ছা সবাইকে, বাসন্তী শুভেচ্ছা। আজকে চমৎকার একটি দিন। একে তো বসন্ত শুরু, আমরা শীতের আবেশ কাটিয়ে বসন্তে পদার্পণ করেছি। ঋতুরাজ বসন্ত আমাদের দরজায় করা নাড়ছে। তো সকল যারা জীর্ণতা কাটিয়ে আমরা আজকে সেই বসন্ত উৎসব পহেলা ফাল্গুন, সাথে সাথে বিশ্ব ভালোবাসা দিবস। সবার প্রতি এই মহেন্দ্রক্ষণে সবার প্রতি ভালোবাসা জানাচ্ছি জেলা শিল্পকলা একাডেমি বাগেরহাটের পক্ষ থেকে। জেলা প্রশাসন এবং জেলা শিল্পকলা একাডেমি বাগেরহাটের আয়োজনে সারা দেশের ন্যায় প্রত্যেকটা জেলা শিল্পকলা একাডেমিতে আমরা যে ঋতুভিত্তিক অনুষ্ঠান করে থাকি তারই অংশ হিসেবে বসন্ত বরণ উৎসব। আজকের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি বাগেরহাটের সুযোগ্য জেলা প্রশাসক জনাব খালিদ হোসেন মহোদয় আমাকে অনুমোদন দিয়েছেন যে আপনি শুরু করে দেন, আমি আসছি। তো ছাড় কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে চলে আসবেন। আমাদের মাঝে রয়েছে সর্বশ্রদ্ধেয়, নাকি বয়সে কম, আমাদের ডাক্তার জ্ঞানরঞ্জন চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মোজাম্মেল হোসেন আছেন, নাট্য ব্যক্তিত্ব প্রফেসর চৌধুরী আব্দুল রব। আমাদের মাঝে রয়েছেন কবি সাহিত্যিক সংসদের সম্মানিত সভাপতি কবি মানিক মাহমুদ, প্রফুল্ল সঙ্গীত নিকেতনের সম্মানিত পরিচালক জ্যোৎস্না দেবনাথ, নামটা বলিনি, একটু বলতে হয়তো সময় দিতেই হবে। গাংসিল সাহিত্য ও সংস্কৃতি পরিষদের সম্মানিত সভাপতি সৈয়দ শওকত হোসেন, সাধারণ সম্পাদককে আমি দেখতে পাচ্ছি। জেলা প্রশাসনের নির্বাহী নবাগত নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি সদ্য যোগদান করেছেন, শিল্পী কলাকুশলী যারা রয়েছেন, সম্মানিত অভিভাবক মণ্ডলী যারা রয়েছেন, প্রত্যেককে বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই শুভক্ষণে শুভ সময়ে চমৎকার একটি অনুষ্ঠান আয়োজন করেছি ছোট বাচ্চাদের দিয়ে, তারাও বাসন্তী সেজে এসেছে। আমরা কথা না বাড়িয়ে অনুষ্ঠান শেষে হয়তো আমরা অভিব্যক্তি শুনবো কেমন অনুষ্ঠান হলো। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি শশী মজুমদারকে অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি। বসন্তের আনন্দনে
আমরা একটু আগে যে গানটি উপভোগ করলাম সেটি গীতিকার ও সুরকার শশী মজুমদার। আজকের অনুষ্ঠানে যন্ত্রসঙ্গীতে যারা রয়েছে, কিবোর্ডে রয়েছে শশী মজুমদার, গিটারে রয়েছে রায়হান বাপ্পি, ড্রামে রয়েছে তনু হালদার, তবলায় রয়েছে শর্মী ঘরামি, মঞ্চে আসছে শর্মী ঘরামি। চমৎকার পরিবেশনা, ধন্যবাদ শর্মী ঘরামিকে। এ পর্যায়ে মঞ্চে সঙ্গীত নিয়ে আসছে সাইদ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যদি বলে হাওয়া করে শুধু আসা যাওয়া, যদি বলে হাওয়া করে শুধু আসা যাওয়া, হাই হাই রে দিন যাই রে ঘরে আধারে ডুবা, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যেন মেঘে মেঘে শুধু ঝড়ে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মনের উর্বাসী, শুধু ঝড়ে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মনের উর্বাসী। আজি আমি ক্ষণে ক্ষণে নিজে ভাবিয়া তোমারে, আজি আমি ক্ষণে ক্ষণে নিজে ভাবিয়া তোমারে, তুমি আসবে ওগো ভাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চমৎকার পরিবেশনা, ধন্যবাদ সাইদকে। সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন বসন্ত বরণ উৎসব 1430। এ পর্যায়ে মঞ্চে সঙ্গীত নিয়ে আসছে
অথৈ সেন নদী। মঞ্চে আসছে অথৈ সেন নদী। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশেরও বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশেরও বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুঁকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙা ফুল হে, ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙা ফুল হে, আইলো রে করমা বড় কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী সারি সাথা নাই রে, আইলো রে করমা বড় কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা বড় কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। নিয়ে আসছে মৌমিতা কুণ্ডু। মঞ্চে আসছে মৌমিতা কুণ্ডু। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন জ্বালা
সত্যি চমৎকার কবিতা করল। সম্মানিত সুধী, এ পর্যায়ে মঞ্চে সঙ্গীত নিয়ে আসছে প্রদীপ ব্যানার্জি। মঞ্চে আসছে প্রদীপ ব্যানার্জি। দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি, দেখেছে চোখে নেশা ভুগেছি আমি। দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি, দেখেছে চোখে নেশা ভুগেছি আমি। অনেতে লুকানো ছিল সত্য আশা, জাগিল মধুর গগনেতে বাড়ালো কি আশা। অনেতে লুকানো ছিল সত্য আশা, জাগিল মধুর গগনেতে বাড়ালো কি আশা। দিয়েছি আমি হাওয়া প্রেম করেছি আমি। তখন বেলাকে আমি প্রেমের তাপসী, ভরসাতে প্রেম ধারা শরতের শশী। তখন বেলাকে আমি প্রেমের তাপসী, ভরসাতে প্রেম ধারা শরতের শশী। বসন্তে আমি বাসনা বিলাসী, ছোট মধুর হাওয়া প্রেম করেছি আমি, দেখেছে মনে নেশা ভুগেছি আমি। ছোট দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি। অনেক সুধী আপনারা উপভোগ করছিলেন সঙ্গীত। এ পর্যায়ে আমরা আবৃত্তি উপভোগ করব। মঞ্চে আবৃত্তি নিয়ে আসছে ভালোবাসার পঙ্ক্তিমালা। আবৃত্তি করবেন শেখ রিয়াদুজ্জামান। বসন্তের শুভেচ্ছা। আমি আবৃত্তি করছি দুটো কবিতার কোলাজ, মূলত আদিত্য আনিকের কবিতা লবণ এবং কবি নির্মলের কবিতা আবার যখনই দেখা হবে। বই মেলায়, থিয়েটারে, ক্যাফেটেরিয়ায়, পহেলা বৈশাখে, ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসহ চেষ্টা ছাড়া
ছেলেটা পুরো দুস্তুর সাধারণ। মেয়েটি রূপে ও লাবণ্যে, ফ্যাশনে ও বসনে আগাগোড়া বিশেষণ। এক ঝাঁক প্রজাপতি উচ্ছল তরুণের ভিড়ে ছেলেটা একেবারে আপান্তেও। তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেলল, আমার সাথে চা খাবে? ছেলেটার দুঃসাহসী অফারে অবাক মেয়েটি কি জানি মনে করে বলল, চলো। মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধড়ফড়, আড়ষ্ট জিহ্বা চায় চুমুক দিয়ে বলল, ও ওইটার আমাকে লবণ দাও। মেয়েটি অবাক হয়ে বলল, তুমি চায় লবণ খাবে নাকি? ছেলেটা বলল, হ্যাঁ, আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে। নোনা চায় চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম, নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ। মেয়েটি অবাক হয়ে শুনল ছেলেটির কথা, তারপর বলল, আমি কোনোদিন সাগর দেখিনি। আমার বাড়ি পাহাড়ে, ওখানে গাছ হয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো। সাগরের পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হলো দিনে দিনে। তারপর বিয়ে, সংসার এবং শেষে বুড়ো বুড়ি। বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল, মরার পর খুলবে। বুড়ো মারা যাবার পর বুড়ি চিঠিটা খুলল। তাতে লেখা আছে, লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না। তোমার সামনে থতমত খেয়ে চিনি বলতে গিয়ে লবণ বলে ফেলেছিলাম, আর বোকামি ঠাকতে অমন গল্প ফেলেছিলাম। তাই 40 বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম। তোমার হাতের লবণ চা খুব মিষ্টি। বুড়ি প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল একদিন, তাকে চা দেওয়া হলো। বুড়ি বলল, একটু লবণ দিন। অবাক হয়ে প্রতিবেশী বলল, আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি? বুড়ি বলল, হ্যাঁ, লবণ চা খুব মিষ্টি, খুব মিষ্টি। আবার যখনই দেখা হবে আমি প্রথম সুযোগেই বলে দেব স্টেট কার্ড, ভালোবাসি। এরকম সত্য ভাষণে যদি কেঁপে ওঠে অথবা ঠোঁটের কাছে উচ্চারিত শব্দ থেমে যায়, আমি নক্ষত্রে দেখাবো প্রেম, ভালোবাসা। বৃক্ষ চিরে তোমার প্রতিমা, দেয়ালে টানানো কোন প্রথা সিদ্ধ দেবী চিত্র নয়। রক্তের প্রেমে হৃদয়ের কাছে দেখবে নিজের মুখে ভালোবাসা ছায়া ফেলিয়াছে। এরকম উন্মোচনে তুমি যদি অনুরাগে মূর্ছা যেতে চাও, মূর্ছা যাবে। জ্বালাবো না, নিজের শরীর দিয়ে কফিন বানাবো। ভালোবাসি বলে দেবো স্টেট কার্ড, আবার যখনই দেখা হবে। ধন্যবাদ। সম্মানিত সুধী, এবার মঞ্চের সঙ্গে নিয়ে আসছে অন্বেষা হিমি। কিছু বই টই ধরলা, কিছু ইচ্ছে সারা ইচ্ছে ওই বসন্ত রাতে জানা পাশে ওই গোলা
ওই বসন্ত রাত জাগা কি বিধঙ্গে মোহদঙ্গে ছিল পলাশ ফুলের কাব্য কি বিধঙ্গে ফুল ছন্দে আজ তোমার কথাই ভাবো আজ হাওয়া বিপুরুয়া দিল সন্ধে পাখির ছায়া এই মেঘের আর বিলফুল হৃদ মাঝারের ধারা নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে যদি বাইরে বাইরে একটু সুর মন তোমায় গাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেম বা কোথায় যদি বাইরে বাইরে একটু সুর প্রেম তোমায় গাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেম বা কোথায় যদি এসে হারায় ইশারাতে প্রেমে লেগে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি বাইরে বাইরে একটু সুর প্রেম তোমায় গাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায় যদি এসে হারায় ইশারাতে প্রেমে লেগে যায় তবে প্রেমিকা কোথায় আর প্রেম বা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চাই তা পেতে জমে নিরাপত্তা যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চাই তা পেতে জমে নিরাপত্তা আমি বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায় হায় লা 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 যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার তবে অভিনয় হয় সবগুলো অভিশাপ যদি ঝিলমিল নীল আলোতে ঢেকে দেয় আধার তবে কি থাকে তোমার বলো কি থাকে আমার যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় তবে সেই প্রেম ফিরে যেতে ভয় যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় তবে সেই প্রেম ফিরে যেতে ভয় তবে কবিতা না তাই সারা গান হয়ে যায় লা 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 যদি বাইরে বাইরে একটু সুর প্রেম তোমায় গাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেম বা কোথায় যদি দিশে হারায় ইশারাতে প্রেমে লেগে যায় তবে প্রেমিকা কোথায় আর আশারা কোথায় যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় তবে সেই প্রেম ফিরে যেতে ভয় যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় তবে সেই প্রেম ফিরে যেতে ভয় আমি কবে কারা তাই সারা গান হয়ে যায় লা লা ধন্যবাদ অন্বেষা ভূমিকে তার চমৎকার পরিবেশনার জন্য। সম্মানিত সুধী, আমরা উপভোগ করছিলাম সঙ্গীত।
এ পর্যায়ে আমরা উপভোগ করব সমবেত নৃত্য। এ পর্যায়ে মঞ্চে সমবেত নৃত্য নিয়ে আসছে প্রফুল্ল নৃত্য একাডেমি। এবার মঞ্চে সমবেত নৃত্য নিয়ে আসছে জেলা শিল্পকলা একাডেমি বাগঘাটের নৃত্য দল।
ধাঁধা রবির আলোয় কি বাধা বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো সর্ষে খেতে দূর হয়ে তাই জাগলো নির্বিগন্ধে এলো আমার হারিয়ে যাওয়া কম ফাগুনের পাগল হাওয়া বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো এই ফাগুন সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নির্বিগন্ধে ওই ফুলের আগুন লাগলো লাগলো নির্বিগন্ধে বলার জন্য একটি জোরে করতালি হয়ে যাবে। চমৎকার। এ পর্যায়ে আমরা আবারও ফিরে যাব সঙ্গীতে। আমাদের আজকের সঙ্গীতে এই মুহূর্তে সঙ্গীত নিয়ে আসছে আমাদের সামনে ওই সাহা। চমৎকার পরিবেশনা। অসংখ্য ধন্যবাদ ততি সাহাকে এবং ধন্যবাদ জানাই যারা যন্ত্র সঙ্গীতে রয়েছিলেন। কিবোর্ডে রয়েছিলেন শশী মজুমদার, গিটারে নাহিয়ান পাপ্পি, প্যাডে রয়েছে তনু হালদার। সমবেত সুধী, এই পর্যায়ে আমরা উপভোগ করব নৃত্য। সমবেত নৃত্য নিয়ে আসছে জেলা শিল্পকলা একাডেমির নৃত্য দল। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল রঙে রঙে মনোরে নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল রঙে রঙে
তোমরা ভুলে ভুলে আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শৈল আমার প্রাণ বন্ধু কেন বোঝে না যেন জান্নাতের হাওয়া যেন জান্নাতের হাওয়া তোর যেন তার বহিব এগুলোকে রঙিন বাউল মনরে এগুলোকে রঙিন বাউল নারী হয় লজ্জা পেলে নারী হয় লজ্জা পেলে ফাল্গুনে লাসি মন এগুলোকে রঙিন বাউল মনরে এগুলোকে রঙিন বাউল নারী হয় লজ্জা পেলে ফাল্গুনে লাসি মন এগুলোকে রঙিন বাউল মনরে এগুলোকে রঙিন বাউল এ পর্যায়ে মঞ্চে সঙ্গীত নিয়ে আসছে শশী মজুমদার। উপস্থিত সকলকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা এবং সরস্বতী পূজা শ্রী শ্রী পঞ্চমীর শুভেচ্ছা। তো আমাকে আমার রফিক স্যার বলেছিলেন যে ভালোবাসা নিয়ে একটা গান গাইতে, ভালোবাসা দিবস। এটা একটা দায় ঠেকানো ব্যাপার। ভালোবাসা তো আসলে যার যার মনের ব্যাপার। এক একজনের কাছে ভালোবাসা এক এক রকম। কেউ আল্লাহর প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি ভালোবাসা, মায়ের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা। তো ভালোবাসা নিয়ে অনেক গান, তো প্রায় গান তো ভালোবাসা নিয়ে, সব গানই। সহজ কথায় সব সুরে কিছু গান আছে, তো যে গানগুলো একেবারে মানে মাটির গান, আমাদের একেবারে তৃণমূল পর্যায়ের গান, যেমন বাবু বিজয় সরকারের গান, বাবু রশিদ সরকারের গান। তো আমি সহজ ভাষায় সহজ কথায় একটা গান, বিজয় বাবুর গান গাওয়ার চেষ্টা করছি। খুব কঠিন গান, কিন্তু পারবো কিনা জানি না, চেষ্টা করছি। হ্যালো, একটু রিভার্ব দাও না ভাই। তোমার
তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না স্যার শুধু তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। এই গানটি আমার ভাবনা মতে যিনি যেভাবে নেন না কেন তার মতো করে তিনি শুনতে পারবেন, ভাবতে পারবেন। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি জানো না। ফাল্গুন দোল পূর্ণিমা মৃদুল মিঠা মোবাই, ফুল বনে পুলকেরি আলপনা, ফাল্গুন দোল পূর্ণিমা মিঠে মৃদুল বাই, ফুল বনে পুলকেরি আলপনা, সেদিন মধুর মাধবী রাতে মধুয়া তোমার সাথে, সেদিন মধুর মাধবী সেদিন মধুর মাধবী রাতে মধুয়া তোমার সাথে, করেছিলাম সে দামিনী জপনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। চলে গেলে আমার ফেলে প্রিয়া গুণ বুকে চলে, একদিনও দেখিতে তুমি এলে না রে, তুমি চলে গেলে আমায় ফেলে প্রিয়া গুণ মোর বুকে চলে, একদিনও দেখিতে তুমি এলে না রে। তোমায় পেতাম যদি দুঃখ কুটিরে দেখাইতাম বক্ষ চিরে, তোমায় পেতাম যদি, তোমায় পেতাম যদি দুঃখ কুটিরে দেখাইতাম বক্ষ চিরে, বুকের ব্যথা মুখে বলা চলে না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। কষ্ট হলে দাবানো জ্বালায় পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু কাহানা কাহারে, কষ্টে দগ্ধ দাবানো জ্বালায় পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু কাহানা কাহারে, কত বিরোহিনী অন্তঃকলে বিনা কষ্টে আগুন জ্বলে, কত বিরোহিনী
দিলে তোমার ঠিকানা রে। তোমায় বুঝলাম জন্মে জন্মে, তৃতীয়ত যে মরুদ বাবে কোনখানে পাই না তোমার ঠিকানা রে। পাগল বিজয় বলে চিত্র চোর আসবে কি জীবনে ও। পাগল বিজয় বলে চিত্র চোর আসবে কি জীবনে ও। পাগল বিজয় বলে চিত্র চোর আসবে কি জীবনে মোর। মনে রইল ব্যথা ভরা বেদনা, জানো না তুমি, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন এনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন এনেছি। তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। আমরা সবাই বিবাহিত শুনছিলাম। ধন্যবাদ শশী মজুমদারকে। এ পর্যায়ে মঞ্চে সঙ্গীত নিয়ে আসছে সঞ্জয় মিস্ত্রি। মঞ্চে আসছে সঞ্জয় মিস্ত্রি। হয়ে আমি কারে কিবা বলি ওরে, আমি কারে কিবা বলি ওরে, আমার দিশে না মেলে লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে। আসলে লালন গীতি করছিলাম, শিল্পী না তখন করছি গানটা। এখানে সাইজি বলেছেন যে সাইজি বিশ্বাস করতেন যে জাতপাত কোনো জিনিস না, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। আমরা সেটা বিশ্বাস করি। থ্যাংক ইউ। আমার দিশে না মেলে লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে। আমি কারে কিবা আমি কারে কিবা বলি ওরে, আমার দিশে না মেলে, আমার দিশে না মেলে লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
সত্য খুঁজিলে তারে সত্য খুঁজিলে লোকে বলে লালন ফকির কুঞ্জতের ছেলে লোকে বলে লালন ফকির কুঞ্জতের ছেলে এমনই হয় জাতের বিচার এক এক দেশে এক এক বিচার এমনই হয় জাতের বিচার ওই এক এক দেশে এক এক আচার ভুগিলে লালন বলে জাত ব্যবহার ভুগিলে লালন বলে জাতের ব্যবহার তোমরা গিয়েছো ভুলে তোমরা গিয়েছো ভুলে লোকে বলে লালন ফকির কুঞ্জতের ছেলে লোকে বলে লালন ফকির কুঞ্জতের ছেলে আমি কারে কি বা বলি রে আমি কারে কি বা বলি রে আমার তৃষ্ণা না মেলে আমার তৃষ্ণা না মেলে লোকে বলে লালন ফকির কুঞ্জতের ছেলে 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 সুধী দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ উপভোগ করলাম বসন্ত বরণ উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি সকল শিল্পী কলাকুশলী যারা রয়েছে তাদের একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি বাগেরহাটের সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব হাফিজ আল হাসান স্যার। মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জ্যোৎস্না দেবনাথ, আমাদের অধ্যাপক মুজাফফর স্যার, প্রফেসর চৌধুরী আব্দুল রব স্যার, আমাদের ডাক্তার জ্ঞান রঞ্জন চক্রবর্তী। একটু জাস্ট আমরা ওদের সাথে একটু ছবি তুলব। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা 1 মিনিট একটু বসে যাও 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 যাও। স্যার আসেন। পারফরমেন্স করেছেন, আমি সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং বাগেরহাটের সাংস্কৃতিক অঙ্গন যে সমৃদ্ধ সবসময়ই ছিল, তারই বহিঃপ্রকাশ কিন্তু আমরা আজকে দেখতে পেলাম। আমাদের ছোট্ট সোনামণি থেকে শুরু করে আমাদের সকল পর্যায়ের শিল্পীবৃন্দ এবং বিশেষ করে আমাদের সাহিদ এতদিন আবৃত্তি বা বাসিক শিল্পী হিসেবে আমাদের কাছে পরিচিত ছিল, আজকে নতুন রূপে আবির্ভূত হলো গায়ক হিসেবে। সেটি আমাদের জন্য একটা পরম পাওয়া। তা আমি সবাইকে জেলা প্রশাসন বাগেরহাটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমাদের কালচারাল অফিসারকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এই তার পরিশ্রমেরই সার্থক রূপায়ণ আমরা আজকে দেখতে পেয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।